এক দূর জঙ্গলে থাকতো এক রঙিন তোতা। তার সবুজ ডানার আভা সূর্যের আলোয় ঝলমল করত। সে সারাদিন মিষ্টি মিষ্টি কথা বলতো আর নানা রকম ফল খেয়ে আনন্দ করত। কিন্তু তোতার এক সমস্যা ছিল, সে নিজের রঙিন পালকের জন্য অহংকার করত। একদিন তোতা কাককে বলল, কাক ভাই, তুমি কত কালো, তোমার ডানায় কোনো রং নেই। সবাই আমাকে ভালোবাসে কারণ আমি সুন্দর। কাক কিছু না বলে শুধু হেসে উড়ে গেল। পাশেই বসেছিল কাঠবিড়ালি। সে বলল, তোতা ভাই, বাহ্যিক রং সব কিছু নয়। আমি কালো বাদামি হলেও আমার ছোট ছোট পা দিয়ে বাদাম জমাই, তাই আমি শীতের সময় সেগুলো খাই। তোতা হেসে বলল, আরে, বাদাম জমা করে কি হবে? আমি তো জঙ্গলের সবচেয়ে সুন্দর। এই কথা শুনে পেঁচা, যে রাতের প্রহরী, ডালে বসে বলল, তোতা, সৌন্দর্য ক্ষণস্থায়ী, কিন্তু বুদ্ধি আর দয়া চিরস্থায়ী। তোতা পেঁচার কথাও উপহাস করে সেখান থেকে উড়ে গেল। কিছুদিন পর হঠাৎ একদিন ভয়ঙ্কর ঝড় উঠল। কালো মেঘে আকাশ ঢেকে গেল। বজ্রপাত, ঝোড়ো হাওয়া আর প্রবল বৃষ্টিতে সব প্রাণী গাছের গর্ত, ঝোপ আর গুহায় আশ্রয় নিল। তোতা ডানা মেলে উড়তে চাইল, কিন্তু তার ডানা ভিজে ভারী হয়ে গেল। সে মাটিতে পড়ে কাঁপতে লাগল। তখন কাক তাড়াতাড়ি এসে তাকে ঠোঁটে ধরে গাছের গর্তে নিয়ে গেল। ভেতরে আগে থেকেই ছিল কাঠবিড়ালি আর এক হরিণ। হরিণ বলল, তোতা ভাই, ভয় পেও না, আমরা একসাথে আসি। কিছুক্ষণ পর পেঁচাও উড়ে এসে গর্তে ঢুকল। সে নিজের ডানা দিয়ে সবাইকে শুকনো রাখতে চেষ্টা করল। ঝড় শেষ না হওয়া পর্যন্ত সবাই একসাথে আশ্রয় নিয়ে বেঁচে রইল। ঝড় থামার পর তোতা চোখে জল নিয়ে বলল, আমি এতদিন বাহ্যিক সৌন্দর্য নিয়ে গর্ব করেছিলাম, কিন্তু আজ দেখলাম আসল শক্তি ঐক্য আর দয়ার মধ্যে আছে। কাক মৃদু হেসে বলল, বন্ধু, রঙিন পালক দিয়ে কেউ বড় হয় না, কাজ আর মনটাই আসল। পেঁচাও নিজের গম্ভীর স্বরে বলল, জঙ্গলের নিয়ম একটাই, সবাই মিলেমিশে থাকলেই জীবন সুন্দর, তা মানুষেই হোক কিংবা পশু পাখি হোক। হাসির ঝড়, টুনটুন টুনা, রঙিন জগৎ, গল্পের ভান্ডার। বন্ধুরা আসো জমে যাকা, বাবা দারুণ লাগছে, চলো তাহলে শুরু হোক মজা কাট্টু।